Hello and welcome to this channel Routh Entertainment. So from now on you may also get roasted videos in this channel. So this video will be in Bengali content, and you will also get in future different kind of roasted videos. Hope you would like this video and hope you will watch this video to the fullest, and hope you will enjoy this video as well. So without any further delay, let's continue with the next part of the video. তো বন্ধুরা, তোমরা কন্টেন্টটা দেখে বুঝতে পেরেছো যে কিরকম ব্যাপারটা হতে চলেছে এই ভিডিওতে। তো আমি এই ভিডিওতে কিছু নৃত্যকলা এবং অভিনয় কিছু পাবলিকের তুলে ধরবো। হয়তো ভিডিওটাতে ভালো লাগবে, নাও লাগতে পারে, কিন্তু ভিডিওটা দেখবে। ভিডিওটা দেখার পর তোমাদের জীবনের ইন্সপিরেশনটা এদের থেকেই পাবে। এরা কিভাবে নৃত্যকলা ঠিক বলছি না ভুল বলছি, ঠিক আছে, নৃত্যকলা এবং অভিনয়কে তুলে ধরেছে পুরো ক্যামেরার সামনে। এই জিনিসগুলোই তোমরা দেখবে। তো বেশি দেরি না করে এক একটা করে ভিডিও শুরু করছি। দিন ধরুন। থ্যাংক ইউ ভেরি মাচ। দেখুন, আমি হচ্ছি মুখ্য সূক্ষ্ম মানুষ, ওই সমস্ত ইংরেজি বুঝি না। আহারে কি সুন্দর অভিনয় করলো এরা। আহারে এ তো সিনেমার ডায়লগ দিচ্ছে রে। আহারে ওটা বোম্বাদা না? কি দেখতে। আহারে পুরো বোম্বাদার মুখটা শুকিয়ে গেছে। দিতে হয় বাংলায় দিন। ছি, আপনি আমার এত বড় উপকার করলেন, আমি আপনাকে কখনো গালাগালি দিতে পারি? আমি তো আপনাকে ধন্যবাদ জানালাম, অনেক অনেক ধন্যবাদ। মায়েরি, ধন্যবাদ শুনতে দারুণ লাগে, বিশেষ করে আপনার মতন সুন্দরীর কাছ থেকে। আর মেয়েটার মুখটা তো আহারে দেখে মনে হচ্ছে অনেকদিন খেতে পায় না। এইগুলো দেখে আমার কলা যেন মাথায় উঠে গেল রে। চোখ দিয়ে জলের বন্যা বয়ে গেল রে। আহারে কি অভিনয়! এটা তো শুধু অভিনয়, এরপর দেখবেন আরো কি আসতে চলেছে রে। আহারে আহা আহা আহা, বড় লোকের বেটি লো, লম্বা লম্বা চুল, এমন মাথায় বেঁধে দেব লাল গেঁদা ফুল। বড় লোকের বেটি লো, লম্বা লম্বা চুল, এমন মাথায় বেঁধে দেবে লাল গেঁদা ফুল। আহা আহা আহারে এর তো দেখছি যা নৃত্যকলা প্রদর্শন করিতেছে, সেই নৃত্যকলা প্রদর্শন দেখিয়া আমার চোখের জল সব বাহিয়া বন্যা হয়ে গিয়েছে। আর আমার অবস্থা ঠিক এরকমই হয়ে আছে। কি করব দেখে বুঝতে পারিতেছি না। নেক্সট ভিডিওটাতে চলো দেখি কি হয়। हो दिल धड़काए, अरे सीटी बजाए, हाय दिल धड़काए, सीटी बजाए, बीच सड़क पे नखरे दिखाए, सारे पकड़ के इशारे, हो लड़किया आ आ आ आ, हो लड़किया आ आ आ आ, हो लड़की मारे अख मारे, हो लड़की अख मारे, हो लड़की अख मारे। जहाँ जहाँ जाओ मेरे पीछे पीछे आए, गली गली की आशिक दोनों मेरा होना चाहे। जहाँ जहाँ जाए तेरे पीछे पीछे आए, हम तो है दीवाने, तेरा तेरा होना चाहे। सीटी बजाए, नखरे दिखाए, सीटी बजाए, नखरे दिखाए, बीच सड़क में हाय नाम मेरा पुकारे, ओ
लड़की आँख मारे हो लड़की आँख मारे हो लड़की आँख मारे हो लड़की आँख मारे हो लड़की आँख मारे आ आ आ आ आ वो लड़का आ आ आ आ हो लड़की आ आ आ आ आ वो लड़का आ आ आ आ आ Thank you so much guys. Please do join me. Keep singing, keep expanding. Thank you so much. ओके গানটা এতক্ষণ তোমরা সহ্য করলে, প্রায় 1 মিনিট উপর ধরে গানটা চললো, কিন্তু তাও তোমরা সহ্য করলে। তোমাদের মনের অবস্থা আমি বুঝতে পারিতেছি এখন। ছেলেটাকে দেখে মনে হচ্ছিল এত আ আ করছে কেন করছে এত আ আ? কি হয়েছে ওর কি পটি আটকে গেছে নাকি কলা মাথায় উঠে গেছে, কোনটা? চলো নেক্সট ভিডিওতে যাই। আহারে কি নরম শরীর, দেখে তো আমার আইবলগুলো খুলে যাচ্ছে রে। নাচটা হেভি ছিল, আহা ওহো। ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও, তুমি সুখে থাকো। ছাড়বো কেন? শিক্ষা হইছে। এখন সার্টিফিকেট না নিলে মানুষ কি বলবে? তোমার বাপ মাও তো আমার খারাপ কথা বলবে। অর্ধেক প্রেম করে সার্টিফিকেট নিতে পারলো না, লোকে সিসি করবে না বোকামে? তোমার সাথে প্রেম করেই বোকা হয়ে গেছি। This is just for entertainment purposes. No animals are harmed in this act. Mind করবেন না প্লিজ। এবার তোমরা শুনবে একটা ছোট্ট গান, আমার আর আমার বন্ধুর তরফ থেকে আমাদের বানানো। আশা করি ভালোই লাগবে। গানটার মধ্যে কিছু আছে, তাই শুনে নাও। The song name is Chachatai, yeah. কি বলো ভালো করে ধরো, কি বলো ভালো করে ধরো, কি বলো ভালো করে ধরো, কি বলো ভালো করে ধরো। ছোট বড় মোটা জাগিয়ে তোলো ওটা, ছোট বড় মোটা জাগিয়ে তোলো ওটা, ছোট বড় মোটা জাগিয়ে তোলো ওটা, ছোট বড় মোটা জাগিয়ে তোলো ওটা। কি বড় ভালো করে ধরো, কি বড় ভালো করে ধরো, কি বড় ভালো করে ধরো, কি বড় ভালো করে ধরো। Hope you like our today's content. Hope you felt it very funny. Hope you like the video. Please like, comment, share and subscribe, and we'll keep on uploading this kind of videos as well as movies in our channel. And subscribe our channel and keep the notification bell open so to receive notifications at first. This is very important. And at the end I'm just joining another video, a small video, a small song from my another channel, that is Singing Adda. You can also go to that channel and visit all my videos in that channel, and you can also subscribe that channel too. So till then, that's it for today. Take care, tada and bye bye. আমি হেডফোন, আমি হেডফোন, আমি হেডফোন, আমি হেডফোন, আমি হেডফোন, আমি হেডফোন, আমি হেডফোন।